আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনাদের দেখেছিলাম যে 1200 ডিম হ্যাচারে দিয়েছিলাম। তো আজকে এগুলো হ্যাচিং ডেট ছিল, এগুলো নামাই দিতেছি হ্যাচিংয়ে। কয়েকদিনের মধ্যে থেকে বাচ্চা ফোটা শুরু করবে, 3 দিন থেকে 4 দিনের মধ্যে সবগুলো বাচ্চা ফুটে যাবে। দেখা যাক কতগুলো হ্যাচিং হয়, পরবর্তী ভিডিওতে বলে দেওয়া হবে যে 1200-এর মধ্যে কতগুলো হ্যাচিং হয়েছে।